আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। এই পর্বে খুবই মজাদার একটি নাস্তা রেসিপি প্রস্তুত করে দেখাবো, যেই নাস্তাটি আপনারা খুবই অল্প সময়েই বানিয়ে নিতে পারবেন। যদি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটি ভালো লাগে তাহলে রেসিপিটিতে লাইক দিয়ে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমেই আমি একটি পেয়ালার মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সুজি, আরও দিয়ে দিচ্ছি 2/3 কাপ পরিমাণ আটা। 2/3 কাপ মানে 1 কাপের 3 ভাগের 2 ভাগ। আরও দিয়ে দিলাম আমি 1/4 কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং স্বাদ অনুযায়ী লবণ। এখন সবগুলো উপাদানকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দেওয়ার পর হাত দিয়ে ভালোভাবে ঘষে মিশিয়ে নিতে হবে। আর তেলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এরকমভাবে হাত দিয়ে একটু মুঠ করলে এগুলো একসাথে লেগে যাবে। এখন এই পেয়ালাটাকে এক পাশে আমি রেখে দিচ্ছি এবং অন্য একটি পেয়ালার মধ্যে নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ নর্মাল পানি এবং এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে চিনিটা গলে যায়। চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই চিনি মিশ্রিত পানিটা আমি সুজি এবং আটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়েছি এবং এই ডোটা প্রথম দিকে একটু নরম হবে, কিন্তু 1-2 মিনিট সময় পরই এটা একটু শক্ত হয়ে যাবে। ডোটা বানিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি, আর এখানে দানাদার চিনিটা দিতে হবে। চিনি দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নাস্তার শেপগুলো বানিয়ে নেব। প্রথমেই আমি অল্প একটু ডো নিয়ে সেটাকে ভালোভাবে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর এভাবে একটু লম্বা করে নিচ্ছি। খুবই সহজ, আপনারা একটু লক্ষ্য করুন তাহলেই বুঝতে পারবেন। লম্বা করে নেওয়ার পর আমি এখানে 2টি চিরুনি নিয়েছি। একটি চিরুনির উপর এটাকে আমি রেখে দিলাম এবং আলতো হাতে একটু চাপ দিয়ে চ্যাপ্টা করে নিচ্ছি। চ্যাপ্টা করে নেওয়ার পর অন্য একটা চিরুনি দিয়ে মাঝ বরাবর এরকমভাবে চাপ দিয়ে দিচ্ছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে দুই পাশে আমি একটু ডিজাইন করে দিচ্ছি। খুবই সহজ এই নাস্তাগুলো বানানো। আমার একটি বানানো হয়ে গেছে। এখন এটাকে আমি চিরুনিটা থেকে উঠিয়ে নিচ্ছি। অপর পাশেও কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য যে কোনো ডিজাইনে এই পিঠাগুলোকে বানিয়ে নিতে পারেন। আমি অন্যভাবে আরও একটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একই পদ্ধতিতে আমি সবগুলোকে বানিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিব। আর ভাজার জন্য তেলটাকে অবশ্যই ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটাকে ভালোভাবে গরম করে নেওয়ার পর এখন আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এই নাস্তাগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে মিডিয়াম লো করে দিয়েছি। অল্প আঁচে সময় নিয়ে ভালোভাবে উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিতে হবে।
8 থেকে 9 মিনিট সময় লেগেছে আমার এগুলোকে ভাজতে। এখন এগুলোকে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমার কয়েকটা বাকি ছিল, সেগুলোকেও ভেজে নিব। ভিউয়ার্স, এই নাস্তাটি খেতে খুবই মজাদার এবং অল্প সময়েই আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। গরম থাকা অবস্থায় এগুলো হালকা নরম মনে হবে, কিন্তু ঠান্ডা হয়ে যাবার পরই অনেক শক্ত হয়ে যাবে। তো এই ছিল আমার আজকের নাস্তা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন। আর আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।